হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার ব্লগ। তো এটা ঠিক ব্লগ না, এটা একটা টেক ভিডিও বলতে পারো। তো আমি পুজোতে এবছর মোটামুটি বাড়িতেই আছি, খুব কম বেরোচ্ছি। আশেপাশে আমার পাড়ার ঠাকুরগুলো দেখে যাওয়ার কোথাও যায়নি। তো যেহেতু ববি নেই পাশে, সেরকম কোথাও বেরোনো হচ্ছে না, আমরা কেউ বেরোচ্ছি না পুজোতে সেভাবে। তো আমি অ্যামাজন গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল থেকে একটা পোর্টেবল ব্লুটুথ স্পিকার কিনেছিলাম, তো তারই আনবক্সিং করব, প্রথম টেক ভিডিও। তো তোমরা একটু দেখে নেবে কোথায় কারেকশন করতে হবে, একটু বলে দিও। আর যেটা কিনেছি সেটা তাহলে আনবক্সিংটা দেখো কেমন হয়েছে, জানিও কমেন্ট করে। আর বস লাইক করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আমি এই বোট 170টা স্টোন 170টা পারচেস করেছি অ্যামাজন থেকে গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যালে। তো এটা আমার পড়েছে 999 টাকা। তো এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 1299 টাকা। তো ওটা অফারে ছিল তাই আমি এটা পারচেস করেছি। ডেলিভারিও খুব তাড়াতাড়ি দিয়ে গেছে। তো এটারই আজকে আনবক্সিং করব। তো চলো প্যাকেটটা কেটে ফেলে ব্যাপারটা কোথায় কাটবো এটা এখান থেকে কাটি। তো এখান থেকে কেটে ফেলি। তো ফাইনালি চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ বোট। এখানে স্পেসিফিকেশনগুলো লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। ব্যাটারি হচ্ছে 1800 mAh ব্যাটারি, ব্লুটুথ 4.2 সাপোর্ট, অক্স কেবল আছে, এইচডি কার্ড ঢোকানো যাবে, আর ট্রু ওয়্যারলেস। এছাড়াও অনেক স্পেসিফিকেশন আছে, এগুলো আমি ভিডিওতে বলবো। তো আগে এটা আনবক্সিং করি। তো আমি এটা ব্লু কালারের কিনেছিলাম। তো 2-3টে কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটা আছে, আর একটা ঠিক মনে পড়ছে না, তবে 2 কি 3টে কালার অ্যাভেলেবেল আছে অ্যামাজনে। তোমরা অ্যামাজন থেকে এটা পারচেস করতে পারো। দেখি এটা সাউন্ড টেস্ট কীরকম, সাউন্ড টেস্ট করবো। দেখি প্যাকেটের ভিতর কী কী আছে। ও ফাইনালি এটা বেরোচ্ছে। কী কী দিচ্ছে সঙ্গে, আর বোট বাক্সটা, এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি। এটা যত্ন করে রেখে দেবে তোমরা যদি এটা পারচেস করো। তো 1 বছর ওয়ারেন্টি। আর ওই যেখান থেকে পারচেস করবে ওখানে একটা নাম্বার দেওয়া আছে, ওখানে মিস কল দিলে পরে, যেই নাম্বারটা মিস কল দিলে পরে তো তোমাকে ওয়ারেন্টি সম্বন্ধে কিছু বলা হয়, বা কোনো লোক হয়তো বা পিক আপ করতে আসবে। এটা হচ্ছে বোটের ক্যাটালগ, যে কী কী আছে। আর এরা হচ্ছে সব ব্র্যান্ড অ্যাম্বাসাডার বোটের ক্যাটালগুলো আছে এখানটায়। ঠিক আছে, আর কি আছে দেখি। আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। এটা আমরা বেশিরভাগ পড়িই না, তো এখানেও পড়বো না, রেখে দেবো একটা সাইডে। আর কি আছে, আর হচ্ছে এটা হচ্ছে অক্স কেবল। আর এটা হচ্ছে ইউএসবি পোর্ট, এটা তুমি চার্জও করতে পারো এটা দিয়ে। তো এবার দেখি আনবক্সিং থেকে র্যাপার থেকে এটা খুলি। ও এটা তুমি কোথাও ঝুলিয়ে রাখতে পারবে, এটা হুক কেবল। আর এটা এখানে বোট আউটপুট স্পিকারটা 5 ভোল্টের, বোটের মডেল নাম্বার দেওয়া আছে বোট স্টোন 170। উপরেটা এটা হচ্ছে রাবারের, আর এটা হচ্ছে এদিকে এটাও রাবারের, নিচের এখানে রাবারের। এইখানে নোটিফিকেশান লাইট আছে, এটা পজ বটন, প্লাস মাইনাস ভলিউম কমাতে পারবা বাড়াতে পারবা। এটার একটা সুবিধা আছে যে তুমি যদি এরকম দুটো বোট 170 কেনো, তাহলে দুটো একসঙ্গে বাজাতে পারবে। এটা হচ্ছে সেই বাটনটা। আর এটা হচ্ছে মাইক, যখন ফোন টোন আসবে তুমি এখানে কথা বলতে পারবে, এটা মাইক। তো ওখানে বোটের লোগোটা দেওয়া আছে, আর এই পিছনে দেওয়া আছে তোমার চার্জিং পয়েন্টের জায়গাটা,
তো ইউএসবি চিহ্ন করে দেওয়া আছে, তো আমরা এটা খুলে দেখি কী কী আছে ভিতরে। ও এখানে অক্স কেবল ঢোকানোর জায়গাটা, এখানে চার্জিংয়ের পয়েন্ট, আর এটা তোমার হচ্ছে মাইক্রো ইউএসবি কার্ড ঢোকানোর জায়গাটা। ঠিক আছে, তো এটা বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম। এবার আমরা সাউন্ড টেস্টটা করব। এটা হচ্ছে পাওয়ার বাটন অন করি। Power on. You've plugged into Nirvana. পাওয়ার অন হয়ে গেছে। Your device is ready to pair. পেয়ার করার জন্য রেডি হয়ে গেছে, ব্লুটুথ অন। এবার মোবাইল থেকে এটা You're now connected to Boatstone 170. বোটস্টোন এখান থেকে কানেক্ট করলাম মোবাইল থেকে। তো এবার একটা মিউজিক চালিয়ে দেখি এর সাউন্ড সিস্টেমটা কেমন। We were flying to the mountain, all across the ocean, and there we go again, walking in the streets, lost in new places, amid all our own, until we settle down, warm. It's time to head home, to see the ones we love, time to back again. তো তোমরা আওয়াজ শুনলে, একটা ব্লুটুথ দিয়ে মিউজিক প্লে করে শোনালাম, একটা অক্স কেবল দিয়ে কী করে বাজাতে হয় সেটা দেখে নাও। এই অক্স কেবলটা এখানে যে আছে পোর্টটা ওখানে গুঁজে দেবে, আর মোবাইলের যেখানে হেডফোন থাকে হেডফোনের জায়গাটা এটা দিয়ে দেবে। তো এখান থেকে মিউজিকটা বাজায়, দেখি কেমন আওয়াজ হয়। আওয়াজ দেখেছো তোমরা? ছোট বক্স হলে কী হবে, আওয়াজে কিন্তু কোনো দিক থেকে ছোট না, আওয়াজ একদম পুরো ব্লুটুথেও যেরকম আওয়াজ আর অক্স কেবল দিয়ে জুড়ে দিলেও সে একই আওয়াজ। তো যেমন ব্যাস খেলছে সেরকম প্রত্যেকটা মিউজিক টোন প্রত্যেকটা শোনা যাচ্ছে, তোমরা নিজেরা দেখলে। তো তোমরা এটা পারচেস করতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো, অ্যামাজন থেকে কিনতে পারো তোমরা। তো ওভারঅল ফোন এর স্পেসিফিকেশনগুলো হলো, এটা হচ্ছে 1800 মিলি অ্যাম্পে ব্যাটারি আছে এর মধ্যে, তুমি টানা 6 ঘন্টা গান চালাতে পারবে ফুল ভলিউম দিয়ে, কোম্পানি এটাই বলে, কিন্তু অ্যাভারেজ 4 ঘন্টা মোটামুটি হয়, আমি যতদূর জানি। আর এটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স IPX6 ওয়াটার রেজিস্ট্যান্স। আর তুমি এর মধ্যে ডেডিকেটেড মেমোরি কার্ড, মানে যেটা এইচডি কার্ড বলে, মাইক্রো এইচডি কার্ড, সেটা তুমি এটা ইউজ করতে পারবে। এর 4.2 ব্লুটুথ কানেক্টিভিটি, তো আপ টু 6 আওয়ার এটা পর্যন্ত চলে। তো আর তুমি দুটো এরকম পরপর বোল্ট স্টোন 170 পেয়ার করে চালাতে পারবে। তো আমি যেহেতু একটা কিনেছি তাই একটাই আওয়াজ আজকে তোমাদের দেখালাম। তো এর হচ্ছে এই ফিচার্সগুলো, ওয়েটটাও লাইট ওয়েট, তুমি সহজেই ক্যারি করতে পারবে। তো এখানে তোমরা নোটিফিকেশন লাইটটা দেখতে পাচ্ছ, তো তোমরা এটা নিতে পারো। তা আমার কাছে খুব ভালো লেগেছে, এরকম একটা ছোটো তোমরা কোথাও একটা ছোটো ট্যুর ফুরে গেলে বা বন্ধুদের সাথে আড্ডা মারতে গেলে কোথাও গিয়ে তোমরা নিয়ে যেতে পারো, বা ছোটোখাটো পিকনিকে, ছোটোখাটো যেখানে তোমার লাইট ফাইট বা কানেক্টের নেই, যেখানে তুমি মাইক নিয়ে যেতে পারছো না, বক্স নিয়ে যেতে পারছো না, তো ছোটোখাটো আড্ডা মারার জন্য ঠিক আছে এটা, বা নিজে ঘরে একা একা শুনতেও পারবে, ভালোই লাগবে। আমার কাছে তোর ভালো লেগেছে, এর সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। তো আমার কাছে যদি একটা থাকতো তাহলে আমি তোমাদের দুটো পেয়ার করে দেখাতাম কীভাবে পেয়ার করতে হয়, যেহেতু আমি একটা পারচেস করেছি তো তখন দেখিনি, তো এই জন্য একটাই শুনিয়ে দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো। এই চ্যানেলে আমরা ব্লগ করি আশেপাশে, মানে যেহেতু পুজোর সামনে কোথাও বেরোতে পারছি না, পুজো পড়ে গেছে, তো ঘরের থেকেই পুজো কাটাচ্ছি, যেটুকু বাইরে না বেরোলেই তাই। আর পুজোর কোথাও বাইরে বেরোতে পারছি না, ঘরের ভেতর বসে কাটাচ্ছি। তো এটা আমি অ্যামাজন গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল থেকে বলেছিলাম যে অর্ডার দিয়েছি, তো এসছে, ভাবলাম ওটা আনবক্সিং করেই দিই। ববি কাছে নেই, তো আমি ঘরে বসে একা একা বোর ফিল করছি, তো তার থেকে ভালো একটা ভিডিও তৈরি করে তোমাদের সাথে আনবক্সিং করি, একটা টেক ভিডিও করলাম। যে ভিডিওটা কেমন লাগলো বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে জানিও তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। তো আর একটা ভিডিও আসবে, টেক ভিডিওই বলতে পারো, তো একটা ভিডিও আসবে খুব শীঘ্রই।
ঘরে বসে আছি, একটু টেক ভিডিও বানানো ছাড়া কোনো উপায় নেই। যা কিনছি টুকটাক সেগুলো টেক ভিডিও করার চেষ্টা করছি। তো এই ছিল আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বস সাবস্ক্রাইবটা করো। কিন্তু সাবস্ক্রাইব না করলে পরে, তোমরা লাইক না করলে পরে ভালো লাগে না, লাইকটা করো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।